আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলে আপনাকে স্বাগতম। সফলতা অর্জনের জন্য তিনটা বিষয়ের গুরুত্ব সবচেয়ে বেশি: জ্ঞান, পরিশ্রম এবং ধৈর্য। আমরা সর্বক্ষণ আপনাদের সত্য ও নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করি। আমরা আজ এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ভদ্রকুল গ্রামের মুন্না ভাইয়ের দেশি ভেড়ার খামারে। ভেড়া লালন পালন সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফারাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মুন্না ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরাও ভালো আছি, যার কারণে বিশেষ করে আপনার এই ভেড়া দেখতে আসা, যে সবগুলো ভেড়াই অরিজিনাল দেশি ভেড়া, তারপরে আকারে অনেক বড় বড় আর কি। আমাদের দেশি ভেড়া কিন্তু আসলে এত বড় হয় খুবই কম, এর মধ্যে ক্যাট সাইজই বেশি পাওয়া যায়। আপনার ভেড়াগুলো যথেষ্ট বড় বড় আর কি, দৈহিকভাবে, এবং অরিজিনাল দেশি ভেড়া যেটা অনেক বড় বড় হয়। আর এই ভেড়ার মধ্যে একটা আছে ক্যাট সাইজ, সেগুলো একটু ছোটো হয়। তার মধ্যে মনে হয় ওইটা একটু নতুন একবারে নিয়ে আসছে, ওটা নতুন নিয়ে আসছেন। তো মোটামুটি এই ভেড়া পালনের সাথে সম্পৃক্ত কত বছর? তাও 3 বছর। 3 বছর। জি। প্রথমে যখন শুরু করলেন কয়টা ভেড়াতে শুরু করলেন? আমি একটা বেড়া কিনছিলাম। একটা কিনছিলেন? জি, একটা বেড়া। পরে একটাতে আপনার একবার 7-8টা পর্যন্ত হইলে বিক্রি করে 3টে রাখলাম। আচ্ছা। 3টে রাখার পরে যা আবার ইনশাল্লাহ আবার বাচ্চা দিয়েছে। আবার যে 8টা হয়েছে, আর একটা তখন আবার বাচ্চা দেবে। বিয়ালি দেখা যায় 2টা হলে 10টা হয়ে গেল। একটা দেখছি 2টা বাচ্চা, আর একটা বাচ্চা। এটা পোল্যান্ডি তো, এটা বুঝলাম না, আমরা 2টার নিচে তো হয় না। 2টার নিচে হয় না, এবারে একটা হইলো। এটা আমরা প্রথম বাচ্চা দেওয়া, যে এটা প্রথম বাচ্চা, যার কারণে আপনার একটা। বুঝছেন? তো মোটামুটি এখন ভেড়া কতগুলো সব মিলে? এখন 8টা আছে। 8টা। জি। তোমরা ভেড়া পালন করতে গেলে প্রথমে যে বিষয়টা আসলে লক্ষ্য করি সেটা হচ্ছে খাবার। তো কী ধরনের খাবারগুলো খাওয়াচ্ছে? এই যে এখন খাওয়া দাওয়া করে চড়াই নিয়ে যাবো, নিয়ে যাবে, আবার সব কিছুই খায়, বাসা গোছান। হ্যাঁ, চড়াই নিয়ে গেলে দেখা যায় যে 2 ঘন্টার মতো খাওয়া আনলে মোটামুটি নিয়ে এসে আবার বান্ধে একটু পানি টানি খাওয়ালে, আবার বিকেলে 2-3 ঘন্টা খাওয়ালে। এমনি দানাদার খাবার কি দিচ্ছেন? দানাদার খাবার যে গরু আছে তো, গরু ওই একটু বসে টুসি দেয়, ওর সাথে 1 মুঠ করে হালকা। হ্যাঁ, মানে গরু পালন করছেন, পাশাপাশি আপনার সাথে ভেড়া। জি। আর ভেড়াকে রাখার জন্য এক্সট্রা ঘর আছে না গরুর সাথে থাকছে? আপনার গরুরই গোয়াল আছে, গোয়ালের একটা মাছি আছে, মাছের নিচে আবার বেড়ার লেগে জায়গা। আচ্ছা, মানে গরু রাখছেন, গরুর পাশে একটা মাছা আছে। হ্যাঁ, মাছা, গোশের মাছা আছে, ওর নিচে একটু উঁচু করে দেওয়া, ওর নিচে মনে করেন বেড়া রাখে। ওর সাথেই থাকছে, কোনো সমস্যা না। আর ভেড়ার জন্য এক্সট্রা করে ঘর দেওয়ার প্রয়োজন না। তো দানাদার খাবারের মধ্যে আপনার ভুসিটা দিচ্ছেন 1 মুঠ করে? অল্প। শুধু ভুসি দিচ্ছেন না ভুসির সাথে অন্য কিছু? শুধু ভুসি। ভুসিটা কি শুকনো দিচ্ছেন না পানি দিয়ে? একটু পানি দিয়ে দিলে ভালো, পানি দিয়ে মাখা দিচ্ছেন। আর শুকনো দিলে তো গলা ঠিক যায়। হ্যাঁ, সমস্যা আছে এই ধরনের। পানি দিয়ে দিলে ভালো খায়। হ্যাঁ। আর তাছাড়া পানি খাবার যে ব্যবস্থা, পানি যে খাওয়াচ্ছেন, পানিটাকে শুধু পানি না পানির সাথে অন্য কিছু, খৈল, ভুসি, লালি? শুধু পানি। শুধু পানি দিচ্ছেন, মানে পানির সাথে লবণও দিচ্ছেন না? হ্যাঁ, লবণ একটু দেয়, হালকা লবণ দেয়। এর গরুর খাবার লবণ যেটা মোটা? হ্যাঁ, আমরা যে প্যাকেট লবণ আমরা নিজেরা খাবার জন্য, ওটা না, ওটা দাম দেখতেছেন দেশের অবস্থা, সবকিছু দাম বেশি। বিট লবণ দেওয়াটা কিন্তু উত্তম। বিট লবণ দিলে হ্যাঁ ওদের মুখের রুচিটা ঠিক থাকে। আসলে নতুন পালি তো বুঝি কম, যেমন আপনি বললেন, এরপর থেকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। আরেকটা বিষয় হচ্ছে লালি, চিটাগুড় যেটাকে আমরা বলি। যদি পানির সাথে একটু চিটাগুড়, একটু খোল, আর একটু আপনার বিট লবণ যদি দেন, তাহলে আপনার ওরা খাবার রুচিটা ঠিক থাকবে, এবং প্রোটিনের ঘাটতি আছে, ওটা অন্তত পূর্ণ হবে। আমরা আবার দেখা যায় যে অনেক যত্ন করে। ওই যে বেড়াটা আনছি না, এই প্রথম যেটা আনি ওর চেয়েও নিম আছিল। আমার বাড়িতে এসে ইনশাল্লাহ দেখা যায় একটু সুন্দর এসে গেল, এবং বড় বড় সাইজ, যে বড় বড় সাইজ হয়ে গেল। হ্যাঁ, আসলে এটা পালনের মধ্যে অনেকটা নির্ভর করে, দৈহিকভাবে। আমার বাড়িওয়ালা অনেক যত্ন করে। ছাপানোর যে বিষয়টা, এটা কয়দিন পর কিভাবে? মনে হয় যে বেড়া তো, বেড়া কোনো যাওয়া না পারলে হয়, দেখা যায় যে
বড় বড় পশম জাপালে সমস্যা হয় বেড়া শুকানো মাসে 2 বার হয়তো জাপাই যেদিন প্রচন্ড রোদ থাকে হ্যাঁ প্রচন্ড রোদ হলে মাসে 2 বার জাপাই 2 বার জাপা দিচ্ছেন না জাপালে তো ময়লা হয়ে যায় হ্যাঁ ময়লা এই যে বিয়েছে তো এই আর কয়দিন পরে জাপাবো এখন কাঁচা শরীর মনে করেন জাপান যাবে না হ্যাঁ বাচ্চা দেওয়ার পরে কয়দিন পরে জাপান উত্তম আপাতত 7 দিন 10 দিন পরে দুর্বল আছে বেড়া একটু সাবাল হবে তারপরে মনে করেন একটু জাপা দেবে। আমরা আরেকটা বিষয় লক্ষ্য করি সেটা হচ্ছে রোগ ব্যাধি। তো মোটামুটি 3 বছর ধরে পালন করছেন, কি ধরনের রোগগুলো দেখা যায়? আমার তো এ পর্যন্ত কোনো রোগ আমি বুঝিনি, কোনো রোগ দেখেন না এখনো? কোনো রোগ বুঝে নেই। তারপরে অনেক গরুর ডাক্তার নিয়ে আসি বাড়ি পার, আমি অনেক সময় পরামর্শ নেই, টাকার কাছ থেকে পরামর্শ নেই, তার অনেক সময় অনেক ওষুধপাতি লিখে দেয়, তা হয়নি এখন তো খাওয়াইনি, এখন একটা কাগজ লেখাই রয়েছে, আচ্ছা এখন তো খাওয়াইনি, এটা সমস্যা নাই। টুকটাক যে রোগগুলো দেখা যায়, মানে দেখা যায় আবার একাই সেরে যায়, মনে হয় টুকটাক অনেক গরমের সময় অনেক শীতের সময় একটু কাশে ঠান্ডার ভাব দেখা যায়, ঠান্ডার ভাব দেখা গেলে পাশে ডাক্তার আছে, করলে ওষুধ দিলে সেরে যাচ্ছে। হ্যাঁ এখন তো যে অসুস্থ হয়ে মারা যাওয়া তা যায় না, এখন একটা ভেড়া মারা যায় না। আর একটা বিষয় যে আপনার ভেড়াগুলো কি ভ্যাকসিন দেওয়া আছে, যেমন পিপিআর ভ্যাকসিন, যেটা দেননি? না। কৃমি ট্যাবলেটটা কি দিচ্ছেন? না, কৃমি ট্যাবলেটও দিচ্ছেন না। মাঠে তো খাওয়াচ্ছেন? খালি মাঠে খাওয়াচ্ছেন। মাঠে যখন চালান সেক্ষেত্রে মাঠের ঘাসের সাথে এক ধরনের কৃমি জীবাণু থাকে, ডিম, যেটা ওরা ঘাসের সাথে কিন্তু খেয়ে ফেলে, সেক্ষেত্রে ওদের লিভারে কিন্তু গিয়ে ওই ডিমটা খুব দ্রুত বংশ বিস্তার করে এবং কৃমি আক্রান্ত হয়। সেক্ষেত্রে কৃমি ট্যাবলেটটা দেওয়া উত্তম, যেহেতু আপনি মাঠেই চালাচ্ছেন। আর এমনি তো এক্সট্রা ঘাস ওদের জন্য লাগানো নাই, ঘাসের আবাদ কি করা আছে আপনার? হ্যাঁ ঘাসের আবাদ করা আছে, ঘাসের আবাদ করা আছে। গরুর লেগে আনছি, যেগুলো ছাওনা ঘাস, ছোট কচি ঘাস, সেগুলো বেরাক দিচ্ছে। এটা কি আপনার কোন ধরনের ঘাস লাগানো আছে? এটা হলে বিচ্ছরা ঘাস পায়। বিচ্ছরা ঘাস। হ্যাঁ আমার এই পরশুদিন কালকে ফুলে গেছে ঘাস শেষ হয়ে গেছে। কত জমিতে লাগানো আছে? এটা মনে হয় যে 20 ডিসেম্বর। 20 ডিসেম্বর একবার কাটে খাওয়ানোর পরে আবার ঠেক দিয়েছিলাম, আবার ইনশাল্লাহ একটু পানি দিয়ে একটু সার দিই। হ্যাঁ সার দিয়ে, বৃষ্টি পানি তো দরকার নেই, বৃষ্টি হলে প্রচুর, পরে সার দিলাম, আগের চেয়েও দেখা গেল ভালো হয়ে গেছে। ঘাসটা আপনার বড় হতে কতদিন সময় লাগবে কাটার উপযোগী? কাটার উপযোগীতে যে ঠেক দেওয়া গাছ তো বেশি দিন লাগলো না, অল্প দিনই হয়ে গেল, মাসখানেক, 1-1.5 মাস। 1 থেকে 1.5 মাস। ভেড়াগুলোকে কিন্তু খড় খাওয়ানো যায় না? ভেড়ার এখনকার খড় খাইতেছে, এখন চড়াইতে ধান কাটতেছে তো, তাছাড়া ওই ঘাস বোনার আগে আমরা পাট আছে, পাটের ক্ষেত্রে ঘাস কেটে এনে খাওয়াচ্ছি, প্রচুর ঘাস আছে চড়াই, এখনো আছে, কিন্তু কাটার সময় পাই না, তারপরে মাঝে মাঝে যাই। হ্যাঁ খুব কম হয়। আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আমরা তো বিশেষ করে নিচু এলাকার মানুষ, আমাদের বন্যার পানিতে আশেপাশের চারণভূমিগুলো, উঁচু জায়গাগুলো কিন্তু পানিতে তলিয়ে যায়। সেই সময় বিশেষ করে বর্ষাকালে ভেড়া ছাগলের জন্য খুব দুঃসময় বলা হয়, যে ওই সময় আপনার খাবার প্রচণ্ড সংকট দেখা দেয়। সেই সময় কি ধরনের পদক্ষেপ? মনে করেন যে আমি আল্লাহ দিলে দোয়া করেন, নিজে কষ্ট দিলেও আমি গরু ছাগলে ভেড়া কষ্ট দিই না। আমার বাড়ি অনেক গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, তারপর অনেক আবিদাবি গাছ আছে, পাতা খাওয়াই, তারপরে ওই সময় একটু বসে বেশি দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বসে ভাত বেশি দিই, মানে ওই সময় ভাত রান্ধি গরুর লেগে 1 মুঠ ভাত আর বসে একটু বেশি করে খাওয়াই। এখন তো চড়াই নাই, ঘাস নেই, ওই সময় বিভিন্ন গাছের পাতা। জি, কোন কোন গাছের পাতাগুলো বেশি করে? মনে করেন যে কাঁঠাল গাছের পাতা বেশি খায়, আবার এই যে বট গাছ দেখতে, বটের পাতা, জি বটের পাতা খাওয়াই, দিগদারের পাতা খাওয়াই, সরার পাতা খাওয়াই, এইগুলো খাই। মেহগনি পাতা, মেহগনির পাতা খাই। হ্যাঁ বাঁশের পাতা কি খায়? হ্যাঁ বাঁশের পাতা খায়। আর আমি অনেক জায়গায় দেখেছি কচুরিপানা খাওয়াচ্ছে। কচুরিপানা কি খাওয়ানো সম্ভব? দেয়নি আর কি, খাবে কিনা দেয়নি। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছি যেখানে আপনারা কচুরিপানা খাওয়াচ্ছেন অনেক। তো সেই ক্ষেত্রে আসলে সব ধরনের খাবারগুলো খাওয়ানো উচিত, কারণ একটা সময় মাঠে ঘাস থাকলো না, ধরেন যে সবগুলো জমিতে আবাদ করে ফেললো, সেই সময় তো মাঠে নিতে পারছেন না, সেই সময় কিন্তু এই সময়টুকু অর্জন একটু কঠিন হয়ে যায়, খাবার সংকট। পাতা খাওয়াই, পাতা এইগুলো বেশি খায়, এই ধরনের খাদ্য বেশি খাওয়াচ্ছেন। ভ্যাকসিন দেওয়া নেই, কৃমি ট্যাবলেটও দিচ্ছেন না, তারপর রোগ ব্যাধি খুব কম দেখছেন। হ্যাঁ সব মিলে সুস্থ থাকছে এবং ভালো থাকছে। আবার একটা বিষয় জানতে চাচ্ছি যে শীতকালে আমাদের ভেড়া ছাগলের জন্য একটা দুঃসময় বলা হয়, যে এই সময় ভেড়া ছাগলের বাচ্চা হলে বাঁচানো কঠিন হয়ে যায়, সেই সময় কীভাবে রাখছে? মনে করেন যে যেটা বিয়ে, আসলে ভেড়া তো গন্ধ কয় ঘরে তুলে, কিন্তু যখন বিয়ে, যখন বিয়ে হয়েছে আমার মানে বাড়িওয়ালা খুবই যত্ন করে, ওই যে আপনার সেরা লুঙ্গি, সেরা শার্ট, এইগুলো দিয়ে দেখা যায় যে রাত ভরা ওই তাপ মানে শরীরে যাতে তাপমাত্রা আসে সেরকম ভাবে রাখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো নিজের ঘরে যে এক কোনায় যে ছাপড়ায় রাখে। হ্যাঁ আর ওই গোয়ালে থয় না, গোয়ালে তুলে রাখতে, রাখতে কেমন হবে না হবে এটা আপনার লাইট দেওয়া থাকে, অনেক সময় আমরা আইসে উঠে দেখি রাখতে। তারপরে যে সেরা শার্ট ওই
বড় বেড়া কি গায়ে দেওয়া রাখি, ছোটগুলো সুবি লাড়া করে দেই, মানে তাপমাত্রা যাতে থাকে এইভাবে সিস্টেম করে রাখা। এমনি লাইট কি দিয়ে? হ্যাঁ, লাইট দিয়ে রাখছেন যাতে তাপমাত্রাটা ঠিক থাকে। কোনো ভেড়ার বাচ্চা বা ভেড়া মারা গেছে শীতকালে এরকম অভিজ্ঞতা কি আছে? না, মারা যায় না, আলহামদুলিল্লাহ সব মিলে ভালো থাকছে। তো এখন যে আপনার এই যে 8টা ভেড়া, বিশেষ করে তার মধ্যে 3টা আছে বাচ্চা, এখন মোটামুটি কনসেপ্ট বা গর্ভধারণ একটা আছে সম্ভবত? হ্যাঁ, একটা মনে হলেন তো আজকেও বিয়ে দিতে পারে, আজকেও বাচ্চা দিতে পারে। আজকেও বাচ্চা দিতে পারে। এটা কি প্রথমবার বাচ্চা দিবে না দ্বিতীয়বার? ওইটাই 3বার দিল, আর এইটা দ্বিতীয়বার দিচ্ছে একই সাথে। এইটা ভোর ছিল না, এইটা প্রথমবার দিল। মানে প্রথমে যে শুরু করা ভেড়া কি ওইটা ছিল নাকি? ওইটা, হ্যাঁ, প্রথমবার আমার শুরু করা ছিল ওইটাই। ওটা 3বার বাচ্চা দিল। হ্যাঁ, ওইটার 2বার বিক্রি করছে। আচ্ছা, বুঝছেন? ওইটার আর ওইটার 3 বিয়ান, ওইটা 2 বিয়ান, আর এটা প্রথম। আর আপনার খাবারে কিন্তু আমি পাঠা দেখতে পাচ্ছি না, পাঠা দরকার আপনার। পাঠা না, পাঠা ছিল এই যে আপনার কুরবানিদের আগে 3টা পাঠা বিক্রি করছে, মানে পাঠার অত্যাচার খুব। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটা রাখলে দাদা খালি ঢুকায়, আর 3টা ছিল অনেক, এই ফুট পালি সারা পাড়া দৌড় করে, তারপরে ওরা খালি মারামারি করে সিং ভেঙে হেলা দেয়, এই জন্য বিক্রি করে ফেলাচ্ছে। বুঝছেন? তারপরে একটা পাঠা দরকার। পাঠা পাঠা আবার যখন আসে সেই সময় পড়ায় নিয়ে গেলি না, ওই দেখা যায় পাশের ওই গ্রামের আছে, এগুলো তো ধরে হার জিনিসটা ছেড়ে দিলে এগুলোই আসে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সমস্যা হয় না? না। আর ইনশাল্লাহ পাঠায় 3টে পাঠা আছে, রেখে দেবো। বিক্রি কি বছরে একবারই করেন না, যখনই টাকার প্রয়োজন হয় বা বিক্রি উপযোগী হয় তখনই বিক্রি করেন? আপনার যখন বেশি হয়ে যায়, কারণ আমার তো দেখা যায় যে বেশি হয়ে গেলে রাখা সমস্যা, বর্ষাকালীন সময় রাখা সমস্যা, বাড়ির থোয়া সমস্যা, তখন ব্যাপারী আসে, ব্যাপারী ডেকে নিয়ে এসে বাড়ি বিক্রি করছে। বাড়িপার থেকে নিয়ে যাচ্ছে? হ্যাঁ, বাড়িপার থেকে নিয়ে যাচ্ছে। আমার দর্শক আছে অনেকেই আপনাদের মতো এরকম খামার থেকে ভেড়া সংগ্রহ করতে চায় বা কিনতে চায়, ফোন ব্যবহার করেন তো? জি। নাম্বারটা? ফোন নাম্বার 01733 আচ্ছা 75 83 20 75 83 20। গরু পালন করছেন, সাথে সাথে পাশাপাশি ভেড়া পালন করছেন, তো এই ভেড়া পালনের বিশেষ করে ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আপনার, আমার গরু 2টা আছে, আমি গরু আরো 4-5টা করবো, এই যে এখান থেকে ঘর দেবো দিয়ে, হ্যাঁ দিয়া বেড়া 8টা আছে, এমন অবস্থা আমার বেড়া 20টা জানি হয়। আমার এইগুলো ভালো লাগে। আচ্ছা আচ্ছা, বুঝছেন? আমার এই গরু পালন, ভেড়া পালন, চড়াই জমি, আমার এইগুলো ভালো লাগে। আর অনেকটা শান্ত প্রকৃতির একটা প্রাণী। জি। আপনার এই খামার থেকেই যে জাত উন্নয়ন করা যায় সেটা কি আপনার জানা আছে? জানি না, তবে বড় ভাই বলছে, আমি চেষ্টা করব ওইভাবে আমি জাত উন্নয়ন করা। আমি মনে করেন যখন এর দিকে এখনো পুরো মন দেই নেই, হালকা দেওয়া আছে, আমি পাশাপাশি যে কাজ করি ওই কাজটা আমার আর বেশি দিন করবো না, আমি এই দিকে খেয়াল করে আপনার যত রকমের সিস্টেম আছে আমি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং সেই ক্ষেত্রে এর মধ্যে একটা গারল পাঠা দেওয়া, একটা গারল পাঠা কিনে যদি এর সাথে দেওয়া যায়, এখন ধরেন এটার ওয়েট আছে 20 কেজি, 18 কেজি, 18-20 কেজির মতো আছে। সর্বোচ্চ আমাদের দেশে 20 কেজি ওয়েটই হয়, আর বেশি হয় খুবই কম, রেয়ার 2-1 কেজি কম বেশি হয়। তো সেই ক্ষেত্রে যদি এখানে একটা গারল পাঠা দেওয়া যায়, আপনার এটা হাইট ওয়েট সব কিছু কিন্তু বেড়ে যাবে। এখন 20 কেজি কিন্তু থাকবে না, 30 কেজি 35 কেজি চলে যাবে। যদি এটা 100% একটা গারল আপনার যদি 40 কেজি প্লাস, তো এটা 40 কেজি হওয়া সম্ভব, 20 কেজি থেকে 40 কেজি চলে যাবে। যখন দৈহিকভাবে বড় হয়ে যাবে, আকার হাইট ওয়েট সব কিছু বেড়ে যাবে, এখন ধরেন এটার দাম আছে 7,000 বা 8,000 টাকা, তখন কিন্তু 7 বা 8,000 টাকা থাকবে না, তখন কিন্তু দামও ডাবল হবে। হ্যাঁ, ওয়েট হাইট যখন আপনার বড় হবে, বেশি হবে, তখন কিন্তু দামটাও বেশি হবে। এই যে বাচ্চা দিল কিছুদিন পরেই মনে করেন যে আবার হিট আসবে, আমি আর আগে চেষ্টা করবো যে একটা গারল পাঠা পাই, পালিভারে আমি কিনে আটে গ্যাস লাইন 8-এর সাথে আমার বাড়ি, আমি 8-এ শুক্রবার 8-এ তার দেখবো পাই, আমি কিনে আন। গারলের মধ্যে কিন্তু আবার একটু চেনার কিছু বিষয় আছে, গারল চেনার উপায়, যেটা আপনার অরিজিনাল গারল সেটা হচ্ছে আপনার হাঁটু যে আছে, হাঁটুর নিচ পর্যন্ত হলে আপনার লেজ থাকে। হ্যাঁ, আর যেটা ক্রস সেটা হাঁটুর উপরে থাকবে লেজটা। এই যে আপনার দেশি পাটা এখন যে আছে, এটা শেষ করে দেওয়ার প্রয়োজন নেই, একটা দেশি পাটা রাখবেন এর মধ্যে, দেশিও থাকলো, আপনার ক্রসে বড় করলেন। আমার দেশিটা শেষ হলে আমাদের যে ঐতিহ্য, বাংলার যে ঐতিহ্য, এটা শেষ হয়ে গেলে পরে কষ্ট লাগবে। যদি আমার চোখের সামনে থেকে আমাদের দেশি জাতের ভেড়াটা বিলীন হয়ে যায়, খারাপ লাগবে না? অবশ্যই খারাপ লাগবে, কারণ আমাদের দেশীয় সম্পদ। আর দেশি ভেড়ার বৈশিষ্ট্য, দেশি ভেড়ার মাংসের স্বাদটা বেশি। আমি সবসময় দেশি পছন্দ করি, আমি যে গরু কিনছি দুটোই দেশি। নতুন উদ্যোক্তা আছে অনেকেই যারা এরকম ভেড়া পালন করতে চাচ্ছে, খামার করতে চাচ্ছে, তাদেরকে কি ধরনের পরামর্শ দেবেন?
আমার নিজেরই খামার করার ইচ্ছা। হ্যাঁ। আমার কাছে কেউ পরামর্শ নিলে আমি এক পায়ের পর কব যে হ্যাঁ ভালো জিনিস, আপনারা করেন, লাভবান হওয়া যাবে এবং ভালো থাকা যাবে। আমার কথা যে হালাল উপার্জন এবং সরাসরি সৃষ্টিকর্তার দান। কিছু বিষয় আছে জানার, যেগুলো আপনার মনে হয় যে এমন কোন বিষয় আছে কি যে ভেড়া পালনের ক্ষেত্রে যেটা জানা খুবই দরকার? এখন তো ডিজিটাল বাংলাদেশ, মোবাইল আছে, মোবাইল যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আগামী গেল রাখাল বন্ধু আপনার চ্যানেল নিজেই দেখছি, দেখলাম যে অনেক ছাগল, বড় বড় ছাগল। আমার আশা আছে যে অত বড় বড় ছাগল, আমার বেড়া অত বড় বড় হোক, আমি ছাগল অত বড় বড় পালি, দেখে আমার খুব ভালো লাগছে। আসলে আমরা যারা এই কৃষি সেক্টর নিয়ে কাজ করছি, প্রতিবেদনগুলো করছি, আমরা সর্বক্ষণই চিন্তা করি যে আপনাদের সত্য নির্ভুল তথ্য দেওয়ার। তারপরে দুই একটা মিস হতে পারে, 10টা কাজ করলে তার মধ্যে একটা ভুল হতে পারে। ভুল মানুষ চেষ্টা করি আপনাদের সঠিক তথ্য দেওয়ার। তো যারা খামার করতে চাচ্ছে, এরকম আপনাদের মতো খামারি যারা অভিজ্ঞতা সম্পূর্ণ খামারি যারা আছে, তাদের সাথে কথা বলে জেনেও বুঝে আসলেও সিদ্ধান্ত নেওয়া উচিত। আর এমনিতে ভেড়া ছাগল পালনের লাভ আছে তো? অবশ্যই লাভ আছে, এগুলো সংসারে বাড়তি আয় অবশ্যই। আমি তো এর পিছনে হাজার হাজার টাকা ফুরোচ্ছি না, আমার এটা এক সাইডে রয়েছে, সাইড হইতেছে আমার সংসারে যে আয় সেটা হইতেছে, এটাও তার পাশাপাশি বাড়তে আয়। এটা আমার অনেক সময় দেখা গেল জমি রাখবো 10,000 টাকা দুটো নিয়ে বেচলাম, হয়ে গেল। এগুলো বাড়তে। ঠিক আছে মন্নাফ ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। আপনাকেও ধন্যবাদ আসার জন্য, ইনশাল্লাহ আমি খুব খুশি। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের মন্নাফ ভাইয়ের ভেড়ার খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।